আসসালামু আলাইকুম সবাইকে, ফুলা পাখি ঘরে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখবেন যে ব্লু কালারটা, লাইট স্কাই ব্লু কালারটা একটা স্ক্যাটার আছে বডি কালারে, আবার বেস কালারটা হচ্ছে হোয়াইট। তো এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডোমিনেন্ট পাইড সিঙ্গেল ফ্যাক্টরের একটা ক্রাইটেরিয়া। কিন্তু যদি এটা ব্যান্ড হতো, ব্যান্ড ডোমিনেন্ট পাইড হতো সিঙ্গেল ফ্যাক্টরের, তাহলে এক্ষেত্রে একটা রিং থাকতো বডির মাঝখানে, সেটা হচ্ছে বডি কালারের মতো, বেস কালারের মতো রিং থাকতো আর কি। আর ডমিনেন্ট পাইডের আরেকটি ক্রাইটেরিয়া হচ্ছে যে এটার মাথায় ক্লাসিকের মতো অনেক কালো কালো ছোপ ছোপ থাকবে, কিন্তু ফেসের ঠিক তার মাথার উপরে বেস কালারের উপর এক মতো একটা সাদা বেস কালারের একটা প্যাচ থাকবে। সাদার জন্য সাদা, হলুদের জন্য হলুদ, গ্রিনের জন্য গ্রিন। কিন্তু এইটার মধ্যে কোনো প্যাচ নাই, ইভেন মাথার উপরে সাদা মানে কালো যে ছোপ ছোপ দাগ থাকে ক্লাসিকের মতো, সেটাও নেই। তাহলে আমরা এই পাখিটির জন্য বলতে পারি এটা ডমিনেন্ট পাইড না, বাট ডমিনেন্ট পাইডের হয়তো কিছু জিন এটার মধ্যে থাকতে পারে, যেহেতু অনেকটা ম্যাচ আছে। সো এটা অরিজিনালি ডমিনেন্ট পাইড না। সো আশা করি যে আপনারা সবাই অনেক চিন্তা ভাবনা করে ডমিনেন্ট পাইড কিনতে পারবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। আল্লাহ হাফেজ।